পৃথিবী জুড়ে জনপ্রিয় পোষা পাখির তালিকায় রয়েছে ককাটেল পাখি। আমাদের দেশেও দিন দিন এই পাখির জনপ্রিয়তা বেড়েই চলছে। আসুন জেনে নেই ককাটেল পাখি নিয়ে মজার কিছু তথ্য। ককাটেল মূলত অস্ট্রেলিয়ার একটি নেটিভ পাখি। 1770 সালের দিকে এই পাখিকে চিহ্নিত করা হয় অস্ট্রেলিয়ায়। তবে দেশীয় ব্রিডারদের অনেক দিনের প্রচেষ্টায় এখন আমাদের দেশেও পাওয়া যাচ্ছে। খাঁচায় পালিত পাখির মধ্যে ককাটেল সবচেয়ে জনপ্রিয়। ককাটেলের প্রায় 24 ধরনের মিউটেশন পাওয়া যায়। খুব আদরের স্বভাবের এই পাখি সহজে বন্ধু হতে পারে আর আদর ভালোবাসা দিয়ে টেম করা যায়। ককাটেলের একটি মজার স্বভাব হলো তারা যে কোনো ধরনের টিউন বা শব্দ রেপ্লিকেট করতে পারে। কয়েকদিন ধরে যদি তাদেরকে বারবার একই ধরনের কথা বা শব্দ শোনানো হয় তারা সহজেই সেটি শিখে ফেলে। এছাড়াও অত্যন্ত বুদ্ধিমান এই পাখিকে ট্রেন করে বিভিন্ন রকমের ট্রিক্সও শেখানো যায়। ককাটেলের সুন্দর ক্রেস্ট দেখে তাদের মুড বোঝা যায়। তারা ভয় পেলে এই ক্রেস্ট উঁচু করে। এছাড়াও শিকারীদের থেকে বেঁচে থাকার জন্য ক্রেস্ট এবং ডানা মেলে ভয় দেখাতে পারে। তারা প্রায় 20 বছরের বেশি সময় বেঁচে থাকতে পারে। ককাটেল খুব সামাজিক প্রাণী। বন্য পরিবেশে একসাথে অনেক ককাটেল ঘুরে বেড়ায়। তাই ঘরের পরিবেশে একটি পাখির চেয়ে দুটি পাখি পালা ভালো। এতে তারা একে অপরের সাথে মিলেমিশে সময় কাটাতে পারে। আরেকটি ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো টেম পাখি তাদের ওনারদের ওপর ইমপ্রিন্ট করে থাকে। তাই ওনার কোনো কারণে যদি তাকে দূরে ঠেলে দেয় অথবা পর্যাপ্ত সময় দিতে ব্যর্থ হয় তবে তারা বিষণ্ণতায় ভোগে এবং এই বিষণ্ণতার কারণে অনেক সময় নিজেদের পালক নিজেরাই তুলে ফেলে এবং খাওয়া দাওয়া কমিয়ে দেয়। এজন্য তাদেরকে দিতে হয় অনেক সময় এবং অ্যাটেনশন। ককাটেলের সঠিক পুষ্টি নিশ্চিত করতে AmarPet থেকে নিন বিখ্যাত ব্র্যান্ডের দারুণ সব খাবার। প্যারট জাতীয় যে কোনো পাখির জন্য রয়েছে সিড মিক্স। পোষা প্রাণী নিয়ে আরো সব টিপস জানতে এবং তাদের প্রয়োজনীয় জিনিস নিতে AmarPet এর সঙ্গেই থাকুন।